Hello everybody, good evening. I'm Richa Agarwal, CEO Imami Art and Kolkata Center for Creativity. Ushmita, my team, me, we're all very, very excited about Imami Art Talks. And before I say anything else, I'd like to first thank all our speakers for the first session. It really means a lot to me. Imami Art itself was born out of a conversation that we had almost 10 years back, when Agarwalji, my father-in-law and joint chairman, said that today, Imami, we are all what we are because of what the city has given us, what the state has given us, and what the country has given us. So at that point of time, he said, what is the best way to give back? And to all of us, what seemed right was to educate, to grow, and to expose ourselves to whatever best facility the world can give us. This time of pandemic is universal. All of us are one against fighting a common enemy. In the beginning, while we were getting used to staying at home and learning what we should do, all of us at Imami wondered, why not do the same thing positively? Why not do it creatively to learn and to grow? So Imami Art, along with Ushmita as our curator, started a conversation. We started a talk that culminated in what we launched today, the Imami Art Talk. Imami Art Talk believes that you cannot inspire anyone unless you're inspired yourself. I hope all of us get as inspired as all of us at the team are by these wonderful, enthusiastic, and passionate people. Thank you for being a part of the evening. We bring to you a series of digital programs, Conversations being the first of many. With these short sessions, we hope to explore some of the dynamics between couples from the art world who either share the same profession or those who have been working together. This evening, we have with us artists Arunima and Gautam Chaudhary from Kolkata. I look forward to our conversation. Today's session will be in bilingual, but I also would like to request all audience members that at the bottom of your Zoom screens, you can see a question and answer and chat icon. You can send us your typed questions and we will try to ask as many as the time permits. So I'll start with a brief introduction. Arunima Di and Gautam Da are amongst the most loved and respected artist couples of Kolkata. They might never have met if not for Arunima Di's determination to study art. Due to parental pressure, Arunima Di had not only studied law, but had practiced for 6 months at the Jalpaiguri courts in North Bengal. However, art called and she rebelled to pursue her passion. She met Gautam Da in 1968 when applying for studentship at the Indian Art College in Kolkata. As they both clearly recall, when Gautam Da saw her waiting on the steps, he knew that she would be his life partner. 5 decades on, he still writes poetry for her and cannot stop praising her paish. Gautam Da's father wanted him to go into civil services, but the politically motivated young man had other plans. He started working with Nandikar, the famous theatre group, and to keep his family pacified, joined the art college for a diploma. He went on to study and later teach art. He's a published poet writing in Bengali. Theirs has been a true journey of partnership since they married in 1975. While studying in college in 1974, together they started and ran Vihan, an art and creative center which ran till the mid-90s, and they mentored many artists from Bengal. Both the artists continue to practice without fanfare and without the desire for a commercial validation. And as Arunima Di told me, to keep your search alive without ambition for commercial success is of utmost importance to her. I will now share some slides of their works while Arunima Di will talk about her work. Arunima Di, can you hear me? Apni shunte pachhen?
So this is a lovely picture. Niche eta apnader biyer shomoy chobi bodhay 1975 biyer ager din uttorbongo jalpaiguri uttorbongo jalpaiguri tista nodir chore amra ghurte gechhilam tar pore din nam biye kore chole elam এই ছবিটা আপনার স্টুডিওর আপনি কাজ করছেন আর আপনার কয়েকটা কাজের ছবি দেখাবো তারপরে একটা একটা প্রশ্ন করব টু মি অরুণিমা দিজ ওয়ার্কস আর রিপ্রেজেন্টেশনস অফ আ সিক্রেট ওয়ার্ল্ড অফ আ ওন ক্রিয়েশন আ ওয়ার্ল্ড ওয়ে শি ফর এভার রিমেইনস অ্যান অ্যাডোলেসেন্ট শাই ইয়েট ইনফাইনাইটলি কিউরিয়াস A world where contemporary realities, violence and cruelty and nature, myth or fables run into each other. Arunimadi, you are deeply involved in an intimate process of making. Tai na, apni nijer colors toiri koren from vegetable dyes, flowers. Are recently eco prints niyeo apni kaj kora arambho korechen. And this kind of a process based art making has historical context and also resonates with contemporary ecological art practices apni apnar process ta niye ar apnar integral concept ta niye kichu bolben please mane ami na khub choto bela theke amar ei somosto এই যে ভেজিটেবল রং গাছপালা আমার মা বাগান করতে খুব ভালোবাসতেন খুব ভালো লাগে ছোট থেকে তা একরকম লতানো গাছ হয় পুই পুই মেকুলি সেগুলো পেকে গেলে রং একেবারে ম্যাজেন্টা হয় কি ব্রাইট ম্যাজেন্টা আমি ওটা দিয়ে ছবি এঁকে ফেললাম তা কিন্তু তারপর একদিন দেখলাম ওটা থাকলো ওটা উড়ে গেছে রংটা ওনার ওনার জগৎটা ছবি আঁকার জগতে ওটা নেচারও আছে আর মানুষও আছে কিন্তু কন্টেম্পোরারি রিয়ালিটিজও আছে যেরকম এই কাজটায় উনি বিয়ন্ড বর্ডার্স বলছেন একটা শরীরকেই অনেক রকম একটা পৃথিবীর একটা জগতের মতন দেখছেন শি ইজ লুকিং অ্যাট দ্য হিউম্যান বডি লাইক লাইক ল্যান্ড অ্যান্ড হাউ উই ডিভাইড ইট হাউ উই ব্রেক ইট আপ বাট আজকে ওনার সঙ্গে একবার কথা হচ্ছিল অনেকক্ষণ সকালে তো ওনার প্রসেসটা খুবই ইন্টারনালাইজড আর উনি যেহেতু নিজের রং নিজেই তৈরি করেন তো উনি বললেন কি কাজ করতে করতে উনি একটা খুব স্পিরিচুয়াল প্লেসে চলে যায় যেখানে ওনাকে আর ওনার কাজকে সেপারেট করা যেতে পারে না and color aap kaise apna rang khud banate hain we were just discussing that ha apnara jokhon chilen na ami kichu apnar kaj niye bolchilam apni oi jeta amra jiggesha korlam age ki apnar kajer process apni kibhabe rong toiri korchen eta niye jodi arektu kichu bolen ami to chobi art college theke pass korechi 1974 e amader mashrashay chilen lek bikash bhattacharjo khub khatonama painter tini ta tini hate kolome amader dhore dhore shikiyechen oil painting drawing sob kichu ebong bishon utshaho diten amader shonge niye beriye beriye uni outdoor korten আমরা শুধু ওর কাছ থেকে এইসবই শিখেছি কিন্তু নন্দলাল বসু বিনোদ বিহারী মুখোপাধ্যায় বা রামকিঙ্কর বেজ নামে যে একটা শান্তিনিকেতন স্কুল আছে সেটার কথা কিন্তু কখনো আমাদের বলেননি আমরা সেভাবে জানতাম না কিন্তু উনি রবীন্দ্রনাথের ছবি খুব পছন্দ করতেন আমাদের বলতেন রবীন্দ্রনাথের ছবি দেখতে বলতেন তারপরে প্রথম আমি আমি শান্তিনিকেতনে গেলাম গিয়ে ওই হিন্দি ভবনের মিউরাল বিনোদ বিহারী মিউরাল দেখলাম তারপরে ছাত্রদের যে সিলিং এ মিউরাল ছিল সেটাও দেখলাম আমার মনে হয় অনুনাদি আমাকে এই কথাগুলো কালকে আমরা যখন কথা বলছিলাম বলছিলেন কি যেহেতু ওনারা দুজনে গৌতম দা অরুণিমাদি কলকাতায় পড়া করেছেন
এবং ওনাদের টিচার বিকাশ ভট্টাচার্যি খুবই ডাইনামিক টিচার ছিলেন। কিন্তু তার কাছে ওনারা বেশিরভাগই কন্টেম্পোরারি মডার্ন পেইন্টিং, অয়েল টেকনিক্স এইগুলো শিখেছেন। পরবর্তীকালে যখন ওনারা শান্তিনিকেতনে আসতে আরম্ভ করেন, এইখানকার প্রকৃতি, এইখানকার ঐতিহ্য, এখানে যে আশেপাশে যা মিউরালস আছে, ছবি আছে, স্পেশালি বিনোদ দা, আর এগুলো ওনাদের খুব এফেক্ট করেছে। There was another conversation which we had with Arunamadi and Gautam at one point of time, where Arunamadi said, I don't see myself as an artist, but I see myself as a laborer. I have also asked that question to and ওই তো অরুণিমাদি এসেছেন। অরুণিমাদি, আমরা আপনার ওই খুব ইন্টারেস্টিং যে বক্তব্য, আপনি বলেন, আই ডোন্ট সি মাইসেলফ অ্যাজ অ্যান আর্টিস্ট, আই সি মাইসেলফ অ্যাজ আ লেবারার, ইটস আ ভেরি ভেরি ইন্টারেস্টিং স্টেটমেন্ট, এটা নিয়ে একটু কিছু বলবেন? নিশ্চয়ই বলবো। শোনো, শিল্প সৃষ্টি, ইন্টারনেটটা কাজ করছে না। ভীষণ ভালোবাসেন। তো উনি বলছেন পুরো সৃষ্টিটাই কিন্তু একরকমের লেবার, তাই জন্য আমি যে আমাকে নিজেকে এক আলাদাভাবে আর্টিস্ট বলবো তা হয়তো নয়, আমি লেবার করি কাজের জন্য। আর ফিজিক্যাল লেবারও উনি খুব করেন, উনি যেরকম সেরামিক্স করেন, শি ডাজ দিজ এনামেল ওয়ার্কস লাইক দিস ওয়ান। সো ফর দিস ওনার শি সেড, শি টোল্ড মি দ্যাট আমার কাছে নিজের স্কিল নেই, তাও আমি কখনো হাওড়া যাই, কখনো অন্যান্য জায়গায় যাই কাজগুলো করার জন্য। অরুণিমাদি, এবার আপনি বলুন প্লিজ, আমি আপনার হয়ে বলছি, বাট আপনার কথা তো আর আমার কথা এক নয়। মাঝে মাঝেই চলে যাচ্ছে, এটা আমাদের একটা কারখানায় গিয়ে করেছে, এটা 3 ফিট ডায়ামিটার। তো এই কাজটা করতে সত্যি তো আমার খুব পরিশ্রম হয়েছে, কিন্তু স্টিল আমার যাদের মনে হয় যে এটা যে তৈরি করেছি আর শ্রমিকদের সঙ্গে তারা ইনভলভ হয়েছে আমার সঙ্গে, আর আমি যে ভেবেছি আমার জীবনের, আমার আমার নিজের মনে হয় আই এম রানিং মাই জার্নি, আই এম ইন আ জার্নি, প্রসেস অফ চড়ুই বেটি যাকে বলে, মানে আমার যাওয়ার পথ। সি এখানে এখানে অনেক লোক আছে যারা চলছে ননস্টপ, আমিও মনে করি যে আমার চড়াটা ওই রকমই, আর সেই জন্য কাজ করাতে ওটা ভাবনার থেকে শুরু করে হাতে কলমে করা, এবং সেটা ওখানকার যে এই এনামেলের না অনেকগুলো স্টেপ আছে, তার জন্য অনেক লোকের, অনেক লেবারকে ইনভলভ হতে হয় লেবারকে, তো সেই ওদের সঙ্গে কাজ করার আনন্দটাই আলাদা। সেই জন্য we'll wait for her to come back again. Meanwhile, maybe I can show images of Gautam Da's works. This is Gautam Da in his studio. Acha Arunimadi, apni ki eshechen? Ami eshechi, bolo. Ha, erokomi hobe. Apni continue korte paren, tar pore ami Gautam Da'r kaj kichu dekhi onake. Ha, majhe majhe sound ta chole jacche. Thik ache, oshubidha nei. Amra shunte parchi. আমার ওই ভেজিটেবল রঙের কথাটা বলছিল তো, সেটা বলা হলো না, ওটা হচ্ছে ওর ভেতরে না রং তৈরি করে তারপরে কোন রঙের সঙ্গে কি মেশালে কি রং তৈরি হয়, এইগুলো আমি কিন্তু এক্সপেরিমেন্টের ইয়েতেই আছে, এখনো স্টিল আমি নতুন নতুন রং তৈরি করি। উনি নতুন নতুন অনেক রকম টেকনিক তৈরি করছেন এখন, স্পেশালি একটা ইকো প্রিন্ট বলে খুব, ওটার ওনার কাছে ছবি ছিল না আনফরচুনেটলি, কিন্তু খুব ইন্টারেস্টিং কাজগুলো। অর্গানিক একটা মানে
ফিটনেস ক্রিয়েট করে, যেটা সাধারণ এমনি বাজারে কিনতে পাওয়া যায় খুব দামি দামি রং ওয়াটার কালার বা অ্যাক্রিলিক, তাতে সেটা পাই না এই এই যে এই হার্বাল কালারে যেটা পাই। সেই জন্য আমি এই হার্বাল কালার লেয়ারের ওপর লেয়ার চাপাই, আমি যতটা চাই যেরকম ভাবে আমি ব্যবহার করতে চাই আমি সেরকম ভাবেই করতে পারি, আর তার যে রেজাল্টটা পাই সেটাও খুব ভালো এবং সেটা এটা বছরের পর বছর এটা থাকবে। এটা তার প্রমাণ হচ্ছে এই অজন্তা, সেই কত বছর আগে রাখা সেই অজন্তা বা ভীম ভেটকার যে। এবার অরিমাদি গৌতম দার কিছু ছবি দেখাই এবং আপনার কাছে আবার ফিরে আসবো। গৌতম দা আপনি শুনতে পাচ্ছেন আমার কথা? তার মধ্যে অ্যালাম দিয়ে যদি সেটাকে একটা পার্মানেন্ট রং হয়ে যায়, আর এই রঙের একদম ঠিকঠাক। এটা কি অনেকটা কাপড়ের ডাইয়ের মতন অ্যালাম দিয়ে যেরকম রং তৈরি করে সেই রকম পার্মানেন্ট করছেন আপনি? কাপড়ের আমি তো হ্যান্ডমেড পেপার, অ্যাসিড ফ্রি হ্যান্ডমেড পেপারের উপরে প্রথমে ড্রয়িং করে নিয়ে আমি ফার্স্ট লেয়ারের রং মেলালাম, তারপরে সেই রংটাকে ঠিক করতে গিয়ে সেকেন্ড লেয়ার করলাম, থার্ড লেয়ার করলাম। সেটা কিন্তু আমি কখনো নানান ভাবে নানান প্রসেস আছে, সেগুলো প্রসেসের কথা সবকিছু এখানে আর বলার দরকার নেই। অরুণিমাদি এবার একটু গৌতম দাকে জিজ্ঞাসা করি, উনি আছেন সামনে? হ্যাঁ গৌতম দা, এবার আপনার কিছু কাজগুলো আগে দেখাই। আর ফর গৌতম দা, আর্ট মেকিং ইজ akin to building a bridge that joins the turmoil of an external world to an empathetic internalization. আমি ওনার একটা কোটেশন বলছি, my figures and faces hardly look at the now, but they are definitely born now. Paradoxically, they are made up of marks, scratches, lines and rubbings, followed by the shadows of the past, present and future. At the same time, the specter of erasure and continuous defacement looms large at every moment of this search. Gautam da, আপনার সাথে যখন গল্প হচ্ছিল আপনি মেনশন করলেন কি 1980s নাগাদ আপনি খুব একজন কমার্শিয়ালি সাকসেসফুল পেইন্টার অফ রিয়েলিস্টিক অয়েল পেইন্টিংস, বাট ইয়েট ইউ চোজ টু সেট দ্যাট অ্যাসাইড, ওয়াই? বিকজ অফ অ্যান ইনার প্রেডিকামেন্ট, এইটা নিয়ে একটু কিছু বলুন। আসলে আমরা তো বিকাশ দার ছাত্র, অরুণিমা বলো তো, বিকাশ দার কাছ থেকে অয়েল পেন্টিং তো খুবই ভালো শিখেছিলাম, তো ন্যাচারালি লার্নিং এর যে প্রসেস থাকে আর্ট কলেজে তাতে ড্রয়িং শেখা আর এমনিতে অন্য মিডিয়ামে বিশেষ করে অয়েলের কাজ বিকাশ দার কাছে করতাম, বিকাশ দার খুবই যত্ন নিয়ে শেখাতেন, তো সেই সব গুলো করতাম। তারপরে সেই সব কাজ যখন এক্সিবিশন দেওয়া শুরু করলাম দেখলাম যে তাতে দারুণ রেসপন্স হচ্ছে, মানে বলা যায় কমার্শিয়াল রেসপন্স হচ্ছে, তো সেটার একটা প্লেজার হয়তো ছিল, কিন্তু কি একটা অশান্তি ছিল ভেতরে, সেটা ভয়ঙ্কর অশান্তি, সেটা আমি পুরোটা আমার কথা বলতে পারছি না। তো সে ফলে হলো কি, আমাকে একটা সার্চ করতে হলো এর পরে, অয়েলেই কাজ করছিলাম তো করতে করতে হলো কি প্রায় ইম্প্যাক্ট হয়ে যাচ্ছে, লেয়ারের পর লেয়ার আমি দিচ্ছি, মোটা হয়ে যাচ্ছে রং ইত্যাদি ইত্যাদি। গণেশ পাইন এসে দেখে বললেন যে অরুণিমা তুমি একটা কাজ করবে, একটা টাইমের পরে ওই ক্যানভাসটা ছড়িয়ে নেবে, কেন হইলে কিন্তু সমানে করে যাবে ওইটার ভিতরে। তো সেক্ষেত্রে আমার মনে হলো যে আমাকে সার্চ অফ মিডিয়াম আমাকে একটা কিছু করতে হবে যেখানে আমি স্যাটিসফাইড হচ্ছি না আমার এই জায়গাটায়, যদিও পাবলিকলি হয়তো অ্যাকসেপ্টেড হচ্ছি। তখন আমি কাজ শুরু করি কাগজ, এবং কাগজটা প্রায় সেলফ মেড মতো একটা ব্যাপার হয়ে যাচ্ছিল, যে সেই সেলফ মেড ব্যাপারটা একটা কিছু বেসের ওপরেই, কখনো ব্রাউন পেপার হোক কখনো পুরোনো কাগজ
কাগজ হোক, তার উপরেই পাল্প, কাগজ, আয়রন ডাস্ট। যেখানে আটকে গেলেন গৌতম দা, উনি যেটা বলছেন কি কাগজটাই ওনার কিন্তু প্রসেস অফ মেকিং এর মধ্যে আসছে, উনি কাগজটাকেও। হ্যাঁ বলুন গৌতম দা, আপনি বলুন। এসে আমি যে রেজাল্টটা পাওয়া শুরু করলাম, সেটা আমাকে সামাও মনে হলো যে আমি অনেক দূর অবধি বলতে পাচ্ছি, যেটা আমি পাচ্ছিলাম না আমার আগের মিডিয়ামে। তো সেই শুরু, সেই শুরুর পরে তারপরে ওই মিডিয়ামে আমি এখন অবধি কাজ করে যাচ্ছি। শুরু হয়েছে তারপর থেকে এখন অবধি ওই মিডিয়ামে কাজ করছি, কখনো ছোট কখনো বড়। বড় কাজের খুব পরিশ্রম বলে মাঝে মাঝে ছেড়ে দিতে হয় শারীরিক কারণে, কিন্তু সেই কাজে আমি আমার অ্যাচিভমেন্টের জায়গাটা নিয়ে আমার মনে হচ্ছে যে আরো কিছু করার আছে। এবং আমি যে ছবি থেকে ছবিতে জাম্প করছি, একটা ছবি থেকে আর একটা ছবিতে যাচ্ছি, সেই ছবিগুলো কিন্তু প্রত্যেকটার কোনো আলাদা করে লেআউট হচ্ছে বা তারপরে কম্পোজিশন হচ্ছে তা না। এটা আপনি একটা কথা বলেছিলেন আমাকে যেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছিল, কি আপনি একটা ওয়ার্ড থেকে আরম্ভ করতেন, বাট ওই ওয়ার্ডটা শূন্যতা নয়, সেটা নিয়ে একটু কিছু বলুন। একটা আননোন জায়গা, একটা অজানা জায়গা থেকে তুমি সেই ওয়ার্ড প্রসেস করতে করতে আমার মনে হচ্ছে যে এইটা একটা থেকে আর একটাই আমি জাম্প করতে পারছি ছবি, এবং ছবি বলে দিচ্ছে পরের ছবিতে আমি কিভাবে যাবো। Gautam da also told me, you know, one of his favorite writers is John Berger. And he shared with me this quotation by him, which I'll just read out a little part of. He's talking about the intrinsic tragedy of the human body, because unlike an animal body, it is naked. So I asked Gautam da, ki Gautam da, you know, Berger also talks about how the body can take on a voyeuristic or dialogic roles, but apni to apnar body kotha onek bar bolchen ki the human body becomes like a cloud or stones or gnarled tree barks. So do you find it psychological or even a meditative reading in that? Gautam da, eta niye kichu ektu bolte paren kothatar bhetore? তুমি যদি আমার ছবি বা যারা আমার ছবি দেখেছেন তারা জানেন যে বডি আমার কাছে অত্যন্ত একটা ইয়ে পাত্রের মতো। সেই বডির কে আমি যখন ছবিতে আছি সেই বডিটা হিউম্যান বডি বটে, কিন্তু তার মধ্যে ওটা নেচার আসে, অর্থাৎ ওটা জিনিসটা নেচার বলতে শুধু ফুল লতা পাতা বা গাছ নয়, নেচার মানে মানুষ তার অঙ্গীভূত এবং পাথরও তার অঙ্গীভূত। এবং এই যে অর্ধেক জায়গাটা তৈরি হচ্ছে কাজে, সেখানে একটা ডিজায়ার কাজ করছে। He said that his process starts from an uncertain place, a void, an unknown, almost an unconscious area. But he does not feel that this his human figure is just a human figure. Sometimes he equates them with clouds, sometimes with stones, sometimes even tree barks. And in his process, sometimes he shows that. So for instance, for the in this work I felt that, you know, the he what he says about using the paper in layers, almost creating a palimpsest effect where he's rubbing and he's adding layers, he's almost making his own paper. So that adds to again to that that whole idea of exploration of the vessel, as he said, as he thinks of the human vessel. And it for him it's a sublimated experience, you know, but it's also an empathetic view of an inner turmoil where he says that the artist becomes the pain that he sees and he transports it. So making of the paper becomes a part of the process, and he uses a lot of charcoals or watercolors to create that kind of a layered effect. There's a tactile quality in that whole process and theme. Gautam da, ekto ami gulo bollam amader on just one thing. There is one question on the panel, it's in Bengali. If you could just ask them, you know, keeping the time in mind. Yeah, I'll ask this question. Eta jigesha korechen Rajoshri ki Arunimadi, apni jehetu
ভেষজ রং নিয়ে কাজ করেন এবং খুব নিবিড়ভাবে প্রকৃতির সঙ্গে জড়িত, এই বিপর্যয় কি প্রকৃতির প্রতিশোধ মনে করেন? অবশ্যই, আমার তো প্রথমে প্রকৃতির প্রতিশোধের কথাই মনে হয়েছে। আর আমার নিজের এরকম বিশ্বাস হয় যে প্রকৃতি নিজের ব্যালেন্স ঠিক করে দেওয়ার জন্য এই ক্যাটাস্ট্রফটা যেন প্রকৃতি নিজেই ওর নিজে তৈরি করে নিয়েছে, করছে মানুষের দিয়ে, মানুষকে দিয়ে করাচ্ছে ম্যানমেড ডিজাস্টার, বাট ইট ইজ হ্যাপেনিং ইন অর্ডার, নট উইদাউট এনি অর্ডার। There is nature's indulgence because nature itself has to be lived for its living. This planet, মানে আমাদের এই পৃথিবীটা তো একটা জীবন্ত গ্রহ, সেখানে তো আমরা এত বড় সভ্যতা, এত বছরের সভ্যতা ছড়িয়ে দিয়েছি, তৈরি করেছি, হ্যাঁ, সেটা কি একদিনে নষ্ট হওয়ার? আর তোমাকে আমি প্রথমেই বললাম যে প্রকৃতি ইটসেলফ এখনো শি ইজ গিভিং বার্থ টু নিউ অ্যানিমাল, নিউ প্লান্টস, তাই না? গৌতম দার জন্য একটা প্রশ্ন আছে মোহিত রণদীপের। গৌতম দা, বর্তমান সময়ে আমাদের অস্তিত্ব, আমাদের রাজনীতি, ধর্মীয় বিদ্বেষ কিভাবে আপনার শিল্পকে প্রভাবিত করে? এই সময়কে প্রতিবিম্বিত করে এমন কোন ছবি কি দেখানো যাবে এখানে? আচ্ছা, এই সময়ে ছবি এখন ওইভাবে দেখানো যাবে না, কেন আমরা যা ছবি স্লাইড প্রেজেন্টেশন অলরেডি করেছি এখানে, আজকে তো ওনাদের লাইভ, ওটাতে একটু প্রবলেম হচ্ছে, তাই জন্য এক্ষুনি দেখানো যাবে না। কিন্তু গৌতম দা, আপনার প্রশ্ন, ইউ ক্যান সেন্ড আস হিজ ইমেল আইডি, উই উইল মেইল ইট টু হিম। আপনি আপনার ইমেল আইডি ইমামিকে পাঠালে আপনাকে কিছু গৌতম দার নতুন ছবি পাঠানো যাবে। গৌতম দা, আপনি ওনার প্রশ্নের উত্তরটা দিতে পারেন। আমি জানাচ্ছি মোহিত, সময়টা একটু বিরাট বিস্তৃত একটা সময়, সেটা এই সময় কথা যদি তুমি বলো তাহলে এই সময়টার পেছন এবং সামনে সেটাও সুদূর প্রসারী, ফলে আমাদের এই স্ট্রাগল বা আমাদের এই রিয়েলাইজেশনের বোধহয় কোনো শেষ নেই। তো একজন ক্রিয়েটিভ মানুষ হিসেবে আমাদের প্রত্যেকেরই, এবং মানুষ হিসেবে আমাদের আর একটা দুটো প্রশ্ন আছে আমার, সেগুলো গৌতম দা, আপনি তো প্রত্যেক বছর জন্মদিন এবং অ্যানিভার্সারিতে অরুণিমাদির জন্য একটি কবিতা লেখেন এবং ওনাকে গিফট করেন, আর গৌতম দা আজকে আমাদের জন্য সেরকম একটি কবিতা পড়বেন বলেছেন। গৌতম দা, আপনি একটু কবিতাটা পড়ে শোনান। কবিতা আসলে অরুণিমার সঙ্গে আমার প্রথম পরিচয় থেকে কবিতার সঙ্গেও সম্পর্ক আসলে কাপল হয়েছে, কি কাপলটা আমরা দুজনে দুজনের স্বামী বা স্ত্রী নয়, আমরা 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 আমার ছোটবেলা থেকে প্রচুর স্বামী স্ত্রীর সম্পর্ক আমার রয়েছে, তার মানে খারাপ অর্থে নিও না, মানে অর্থাৎ আমার যে সঙ্গী সাথী তারা সকলেই আমার সঙ্গে যুক্ত এবং নানান রকম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, সেটা যারা আমার সঙ্গে পরিচিত জন তারা খুব ভালোভাবে জানে। আমার সঙ্গে অরুণিমার সম্পর্কের একটা This network today, this we can't miss. It was becoming very interesting, but বঞ্চিত বসে বসে আমি বিষ্ণুদেব পড়েছি, শঙ্খ ঘোষ পড়েছি, সুধীন্দ্রনাথ দত্ত পড়েছি, বলা যায় অরুণিমার সঙ্গে আমার কমিউনিকেশন একটা সূত্র ছিল। আর আমার কবিতা লিখে
আমার নিজের কবিতা দিয়ে সাহস করে উনিকে দেওয়ার এসবের পরেও দেওয়ার ইচ্ছে হতো জন্মদিন গুলোতে, সেটা আমার জন্মদিনই হোক বা অরুণিমার জন্মদিনই হোক। তো আমি তার থেকে একটা ছোট্ট কবিতা পড়ছি এই ডিস্টারবেন্স এর মধ্যে তোমার ওই অরুণিমার জন্মদিনের জন্য। আচ্ছা, হ্যাঁ, তপস্যারত কঙ্কালসার গান্ধার মূর্তি চরণে, গান্ধার বুদ্ধ মূর্তি স্মরণ, যেন শুধু আঁকি হৃদয় এখানে তো আমিও কিছু হেল্প করতে পারবো না। I think a lot of the participants and viewers have questions. We will try to শেষ করি নি এটা চার লাইনের কবিতা, যেন শুধু আঁকি হৃদয় যদি গান গেয়ে ওঠে তবু, কথার পাহাড়ে বোবা পাথরের গুহা চোখের কোটর থেকে নির্নিমেষ আলোর পৃথিবী। এটা তো আমার চোখের সামনে তো আপনার ছবি ভেসে উঠলো, মানে আপনার ছবি একদম। আচ্ছা, আপনাদের দুজনকে একটা প্রশ্ন, হোয়াট ইজ দ্য গ্রেটেস্ট চ্যালেঞ্জ অর অবস্টেকল দ্যাট ইউ হ্যাভ ওভারকাম অ্যাজ আ কাপল? হ্যাঁ অরুণিমাদি বলুন। আচ্ছা, মিঠু একটা কোয়েশ্চেন করছে গৌতম দাকে, হাউ কানেক্টেড ইওর পোয়েমস এন্ড আর্ট আর উইথ অল অফ ইওর রিলেশনশিপস উইথ ওয়ার্ল্ড? এক্ষুনি তার উত্তরটা তুমি দিয়েছো, তুমি কানেকশনটা পেয়ে গেছো এটার মধ্যে। আর ওয়ার্ল্ডের কথা আমি খুব একটা বেশি জানি না, মিঠু যতটা জানে, আমি গৌতম দার হয়ে যদি উত্তর দিই তাহলে আমি বলবো একটা মানুষ আর দ্য আর্টিস্ট ইজ নট সেপারেটেড ফ্রম দ্য ওয়ার্ল্ড, ইটস হি, দ্য ওয়ার্ল্ড রিফ্লেক্টস ইন হিজ ওয়ার্ক এন্ড হি রিফ্লেক্টস দ্য ওয়ার্ল্ড থ্রু আ সাবলিমেশন প্রসেস, তাই না গৌতম দা? আচ্ছা, আমি আরেকটা কোয়েশ্চেন যেটা আপনাদেরকে জিজ্ঞেস করলাম, যেটা হোয়াট ইজ দ্য গ্রেটেস্ট চ্যালেঞ্জ দ্যাট ইউ হ্যাভ ওভারকাম অ্যাজ আ কাপল? If you were asked to give one key piece of advice to young artists stuck at home feeling frustrated and futile, what would you say? I live every day with him. With all of all obstacles and all challenges we face each other, and we try to solve it ourselves in our own, without stopping our work. আমাদের সমস্ত অসুবিধার মধ্যেও আমরা নিজেদের কাজ আমরা করতে পারি। আসলে অসুবিধা, অসুবিধাগুলোকে কাউন্ট করতে হবে এইভাবেই যে ওটা আমাদের যাপনেরই, আমাদের নিত্য দিন দিনের যাপনেরই অঙ্গ। আর একটা কথা মনে হয় কি জানো তো, বলুন। সেই জন্য আমার অসুবিধে কম, বরং আমি সাপোর্ট পেয়েছি,
গৌতম দা আমাকে অত্যন্ত আমার যখন মেয়েরা ছোট্ট ছিল তখন আমি একা একা বাইরে ঘুরে ঘুরে শান্তিনিকেতনে গিয়ে বাইরে ঘুরে ঘুরে আমি আউটডোর করে বেড়াতাম আর রবীন্দ্রনাথ দেখতাম বিনোদ বিহারী দেখতাম আর গৌতম দা ঘরে আমার দুই ছোট ছোট মেয়েকে নিয়ে গৌতম দা বাড়িতে As I said in the very beginning, yours is a true partnership, a true friendship. Acha ekta khub interesting question esheche Ananya Dutta Gupta bolche. We've lost them again. So about the piece of advice that I had asked them earlier, and which Arunima Di said, and which I think is inspiring to anybody, is that she says one. Should not think about or nimadi eshe gachen to bolun key piece of advice ekta di tar pore ekta question jiggesha korbo na apni young artists der ki advice deben young der young der start inward your journey should be inward mane ami baire khujo na বাইরে না যে আমার মন কি চাইছে আর একটা জিনিস খেয়াল রেখো যে ইট ইজ আ বিউটিফুল ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ইজ বিউটিফুল নেচার ইজ বিউটিফুল And this is, I think, this sums up Arunima Di's character because it is such a positive character that she has. She is such a out and out positive person that even though she looks at the world and sees there sees the world so many problems and cruelties happening around she still tries to internalize the positivity and I think that is what makes her such a such a wonderful person and such a wonderful artist too Gautam da tumi usmita tumi prothome bolle na ekta adolescent me ache আর পেছনে দুটো দানা আছে যে ছবিটা তুমি দেখিয়েছো ওই ওই দানার জন্য সবার যেন উঠতে চাওয়ার ইচ্ছের ভেতরে যেন ওই দানা থাকে তবেই তো নতুন করে জীবনকে দেখব নতুন ছবি আঁকব আচ্ছা গৌতম দা একটা খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন অনন্যা দত্তগুপ্ত জিজ্ঞাসা করছেন কি হোয়াট পার্ট অফ ইওর of you changes as you move back and forth between word and image word and image হ্যাঁ আপনি কবি ও আপনি ছবিও আঁকেন আপনার একটা ক্যারেক্টার আমি বলি দুটোই ভাষা বাহনটা হচ্ছে একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে ভাষা লিখিত বা বলার ভাষা আর আরটা হচ্ছে ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ এই I'm sorry that you know the network is bad and we are running out of time so as Richa suggested we will collate all the questions that have been asked today and we will email these to Arunima Di and Gautam Da and we will try and you know record their replies and upload it to the Imami website or the YouTube channel that Imami has Arunima Di Gautam Da ajke ajker moton hoyto amader ke ekhani shesh korte hobe apnara kichu ektu bolun amar ekta kotha ache ha bolun everything will be settled At least once it will be settled, we can hope it. All the questions take and we will give the answer in your place, in your creativity center. That sounds good. খুবই ভালো হয়। তাহলে পরে আমাদের বিশেষ করে আমাদের সেশনটাই যে বার হ্যাঁ নিশ্চয়ই সব এই প্যান্ডেমিকের এই ব্যাপারটা আবার নর্মালাইজড হয়ে গেলে আমরা গ্যালারিতে স্পেসে একটা লাইভ ফেস সেশন করতেই হবে একদম ততদিনে রিটা বাংলা শিখে যাবে এট লিস্ট টু আস্ক ওয়ান অর টু কোশ্চেনস আন্ডারস্ট্যান্ড ইজ ফাইন ওকে
অরুণিমাদি আজকে আপনাদের দুজনকে আমি এবার হ্যালো অনেক প্রশ্ন এসেছে, সেগুলো যেটা কথা হয়েছে শ্রেয়সী কিংবা রিচার্ড টিম থেকে কেউ কোয়েশ্চেনস গুলো আপনাদের পাঠাবে, আর কখনো একটা এটার আনসার্স গুলো আমরা রেকর্ড করে অনলাইন আপলোড করে দেবো, যাতে যাদের কোয়েশ্চেনস গুলো এখন আপনি সবাইকে কোয়েশ্চেন করতে পারবেন। থ্যাংক ইউ সো মাচ টু বোথ অফ ইউ এন্ড থ্যাংক ইউ টু অল দ্য পিপল হু হ্যাভ মেড টাইম টু অ্যাটেন্ড। Tomorrow we will have another session from 4 onwards, like today, with Jagannath and Pranati Panda. So hope to meet you all back tomorrow, same time. Richa, do you want to say something? Thank you everybody for being here. That will be separate registration, is it? Yes. All the viewers who wish to see tomorrow's edition, please do register at Imami's website. Thank you so much. And thank you, everybody. Bye. And see you all tomorrow. See you all tomorrow.